আরে দাদাটার কি পড়লো? ওই আরে 1 বান্ডিল টাকা, যা জলদি দাদাকে দিয়ে আসি। ওই দাদা, তোমার 1 বান্ডিল টাকা পড়ে গেছে। ও দাদা, তোমার টাকা পড়ে গেছে শুনছো? ও দাদা, টাকা পড়ে গেছে শুনছো? ও দাদা, মেয়েটা এত ডাকছে, দাদাটা দাঁড়াচ্ছে না, কিছু তো গন্ডগোল আছে, যাই দেখে আসি। তোমার টাকা পড়ে গেছে শুনছো? ওই দাদা, তোমার 1 বান্ডিল টাকা পড়ে গেছে। ও দাদা, কতক্ষণ লে ডাকছি, দাঁড়াচ্ছ না কেন? টাইম এসে গেছে, এবারে মেয়েটাকে বেহোশ করে সব কিছু নিয়ে নেবো। তাড়াতাড়ি মেয়েটার সব কিছু নিয়ে নি, নাই তো লোক আসে তো বিপদ হবে। ব্যাগটা কি আছে তাড়াতাড়ি নিয়ে এলি, তারপরে পালিয়ে যাব। যা পাবার পেয়ে গেছি, এবার মেয়েটাকে জুড়ে ফেলে দিয়ে যাই আমি। ও চোর, ছাড় মেয়েটাকে। ও তো তুই সব দেখে ফেলেছি, এবার তো তোকে মারতে হবে। পাকটা দেখতে চাইলে চ্যানেলকে লাইক কমপ্লিট করে দাও, আমি পাকটা নিয়ে চলে আসবো।